हेलो गाइस, वेलकम टू माय चैनल तापसीज ब्लॉग्स। तो कैसे हैं आप सब? चलो, তো আজকে আর হিন্দিতে নয়, আজকে বেঙ্গলিতে ভিডিও বানাবো। কারণ আমার বেঙ্গলি অনেক ফ্রেন্ড রয়েছে, আমার ফ্যামিলিরা রয়েছে, অনেক অনেক ফ্যামিলি রয়েছে বেঙ্গলি। তো আমি বেঙ্গলিতে এখনও অবধি একটাও ভিডিও বানাইনি, তো আজকে আমি বেঙ্গলিতে ভিডিও বানাবো। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার প্রথমে আমি বলতে চাইছি খুব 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 মানে অনেকটাই সরি ফিল করছি আমি এতদিন ভিডিও না দেওয়ার কারণে। কারণ আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, আমার হাত থেকে ফোন পড়ে গিয়ে জলের মধ্যে পড়ে গেছিলো ফোনটা। তো সেটা মানে ঠিক আর হচ্ছিল না, অনেক চেষ্টা করা হয়েছে, ঠিক হচ্ছিল না। তো সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। চেষ্টা করব এখন থেকে একটু ডেলি বেসিসে দেওয়ার, বা যদি নাও দিতে পারি আমি চেষ্টা করব দেওয়ার। তো আজকের ভিডিওটা একটু চ্যালেঞ্জিং ভিডিও, বিকজ আমাকে লাস্ট টাইম যে আমি ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতে আমাকে একজন, আমার এক ফ্যামিলি মেম্বার, মানে তোমরা সবাই আমার জন্য ফ্যামিলি মেম্বার, সুতরাং সেই ফ্যামিলি মেম্বার আমাকে বলেছিল যে দুটো আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল, বলেছিল এই দুটো করতে। তো স্প্লিট চ্যালেঞ্জ যেটা হয় সেটা আমাকে করতে বলেছিল, বাট আমি ওটা মানে এখনও প্রিপারেশন নিইনি ওটা করার। আর একটা আমাকে স্নিজনিং ভিডিও দিয়েছিল, তো আমি স্নিজনিংটা আমি ট্রাই করব। জানি না কতটা কি হবে, চেষ্টা করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক। তো আমি এভাবে তো হাঁচি দেওয়া যায় না, তো সেই কারণে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, এটা সরু করে নিয়েছি। তো এটার সাহায্যে আমি চেষ্টা করব। তো চলো স্টার্ট করা যাক। यार क्या क्या चैलेंज देते हो तुम लोग यार। बाप रे, अभी तो सब कुछ हिल रहा है, মানে সব নড়ছে এখানে, মানে আমি যে হাঁচি দিচ্ছি তাতে মানে সব নড়ছে। अच्छा হাঁচি দিতে দিতে আর হাঁচি আসছে না।
দেখো চোখের অবস্থা, আমার জল চলে এসেছে চোখে। জল বেরোচ্ছে নাক থেকে আমার। আর হচ্ছেই না, প্রথমে কয়েকবার হলো, এখন আর হচ্ছেই না। হচ্ছেই না, কি করা যায়? একটু সরু করে দেখি যদি হয়। আহ আর হবে না, নাকের মধ্যে মানে শুশুর শুশুর করছে, মানে ঠান্ডা লাগলে মানুষের যেরকম হয় ওরকম। তো ফ্রেন্ডস, আমার ফ্যামিলি, আমার বন্ধু, আমার সবাইকে রিকোয়েস্ট কি প্লিজ একটা অন্তত লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি কিছু দেখতে চাও বা কোনো চ্যালেঞ্জ আমাকে দিয়ে করাতে চাও তাহলে প্লিজ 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 কমেন্ট করো, আর আমি নিশ্চয়ই করব। তো আজকে এটুকুনি, নেক্সট টাইম আরও তোমরা বলো আমাকে যে কী করলে আমার ভালো লাগবে বা কোনটা তোমরা দেখতে চাও, তাহলে আমি সেটার উপরেই ভিডিও বানাবো, নেক্সট ভিডিও যেটা হবে। তো আপাতত আজকের জন্য এইটুখানি কি, তো টাটা।